वेलकम टू माय चैनल डब्ल्यू बी एडवांस एडुकेशन थेके तोमादे सबाई के स्वागत। आज आमी क्लास थ्री विन्स बोयेर लेसन वानेर एक्टिविटी इलेवेन थेके आलोचना करब। आमी क्लास थ्री फोर फाइव सिक्सर विन्स बोयेर समस्त लेसन कमप्लीट कर देव। जारा आमार चैनेले नतून तारा अवश्य चैनलटिके सबस्क्राइब कर नियो। एक्टिविटी इलेवेन, राइट थ्री सेंटेंसेस अबाउट द काउ यूज द वर्ड्स गिवेन इन द हेल्प बॉक्स। हेलबक्स थेके शब्दगुली निये गोरु सम्बन्धे तीनटी वाक्य लिखते हबे। काउ, सेंटेंस वन, द काउ इज ए डोमेस्टिक एनिमल, गोरु एकटी गृहपालित पशु। सेंटेंस टू, इट ईट्स ग्रास एंड ग्रीन लीव्स, इहा घास एवं सबुज पाता खाय। सेंटेंस थ्री, इट गिवस आस मिल्क, इहा आमादे दूध देय। नेक्स्ट एक्टिविटी टुएल्व, रीड द पैसेज एंड आंसर द फलोइंग क्वेश्चंस। पैसेजटी पढ़े प्रश्नगुलिर उत्तर करते हबे। नितिन इज ए ब्रेव बॉय, नितिन एकजन साहसी छेले। हि इज नॉट अफ्रेड अफ एनीथिंग, से किछुते भय पाए ना। मिठू इज हिज सिस्टर, मिठू तार बोन। सी इज स्मार्ट, से बुद्धिमती। दिस इज उइंटार, एखन शीतेर समय। मिठू वेयर्स ए उली जैकेट, मिठू एकटी उलेर जैकेट पड़े आछे। दे हैव ए पेट डग, तादेर एकटी पोषा कुकुर आछे। His name is Pantua, तार नाम Pantua। Pantua is very playful, Pantua खूब खेलाधूला करते भालोबासे। He is very gentle to Mithu, से मिठुर प्रति खूब नम्र। Nitin trims his nails and cleans his paws, Nitin तार नखगुली छाँटाई करे एवं तार पांजागुली परिष्कार करे। He wags his tail at Nitin, से Nitin के देखले नेजडी नाड़े। नितिन पैट्स ऑन हिज बैक, नितिन तार पीठे चापड़ दे। फिल इन द ब्लैंक्स विथ वर्ड्स फ्रॉम द टेक्स्ट, टेक्स्ट थेके शब्दगुली निये शून्यस्थानगुली पूरण करते होबे। वन, नितिन इज ए ब्रेव बॉय, नितिन एकजन साहसी छेले। टू, मिठू हैज ए उली जैकेट, मिठुर एकटी उलेर जैकेट आछे। थ्री, नितिन पैट्स ऑन पांतुआस बैक, नितिन पांतुआर पीठे चापड़ दे। फोर, नितिन क्लीन्स द पॉज अफ हिज डग, नितिन तार कुकुरेर पांजागुली परिष्कार करे। फाइव, नितिन इज नॉट अफ्रेड अफ एनीथिंग, नितिन किछुतेई भय पाय ना। नेक्स्ट एक्टिविटी थार्टीन, लिस्ट द नेमिंग वर्ड्स फ्रॉम द अबव पैसेज। पैसेज देखे नामकरण शब्दगुली निये तालिकाटी तैरी करते हबे। वन, नितिन। टू, मिठू। थ्री, पांतुआ। नेक्स्ट, लायन लिवस इन द फरेस्ट, सिंह बने बास करे। हि इज द किंग अफ अल एनिमल्स, से समस्त पशुदेर राजा। सो हि हैज मेनी फलोअर्स, सुतरां तार अनेक अनुगामी आछे। टाइगर, फक्स, उल्फ, एलिफेंट, डियार, गोरिला, बियार, जिराफ, जेब्रा एंड स्नेक अल्सो लिव इन द फरेस्ट। बाघ, शियाल, नेगड़े, हाथी, हरिण, गोरिला, भालुक, जिराफ, जेब्रा एवं सापो बने बास करे। All of them are wild animals, तारा सबाई बन्य प्राणी। Tiger, lion and wolf hunt other animals and feed on them, बाघ, सिंह एवं नेगड़े अन्यान्य प्राणीदेर शिकार करे एवं तादेर खाय। Snakes feed on rats, baby birds, frogs and many other small animals, साप, इंदुर, बाच्चा पाखि, ব্যাং এবং অন্য অনেক ছোট প্রাণীদের খায়। হাইনা অ্যান্ড ফক্স আর ভেরি ওয়াইলি, হাইনা এবং শিয়াল খুবই চালাক। দে হান্ট র্যাবিটস, গোটস অ্যান্ড আদার অ্যানিম্যালস, তারা খরগোশ, ছাগল এবং অন্যান্য প্রাণীদের শিকার করে। লায়ন অ্যান্ড টাইগার আর পাওয়ারফুল হান্টার্স, সিংহ এবং বাঘ শক্তিশালী শিকারী। জিরাফ, জেব্রা, ডিয়ার অ্যান্ড মাঙ্কি ফিড অন গ্রাস, ফ্রুটস অ্যান্ড গ্রিন লিভস। জিরাফ, জেব্রা, হরিণ এবং বানর ঘাস, ফল এবং সবুজ পাতা খায়। দে ইউজুয়ালি লিভ ইন গ্রুপস, তারা সাধারণত দলে দলে থাকে। গরিলা অ্যান্ড বিয়ার আর ভেরি স্ট্রং অ্যান্ড পাওয়ারফুল অ্যানিম্যালস, গরিলা এবং ভালুক খুবই শক্তিশালী পশু। উই ক্যান সি দেম ইন ডেন্স ফরেস্ট, আমরা তাদের গভীর জঙ্গলে দেখতে পাই। নেক্সট অ্যাক্টিভিটি ওয়ান, ফিল ইন দ্য টেবিল, টেবিলটি পূরণ করতে হবে। আমরা প্রথমে লেফট সাইডটি করব। অ্যানিম্যালস হু ফিড অন আদার অ্যানিম্যালস, অন্য প্রাণীদের খায় যেসব প্রাণী। লায়ন, টাইগার, ফক্স, উল, বিয়ার।
এবার রাইট সাইডে অ্যানিম্যালস হু ফিড অন গ্রিন লিভস অ্যান্ড গ্রাস সবুজ পাতা এবং ঘাস খায় যেসব প্রাণী এলিফ্যান্ট জিরাফ জেব্রা ডিয়ার গোট নেক্সট অ্যাক্টিভিটি টু ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ প্যাসেজ থেকে তথ্য নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে লায়ন টাইগার উলফ অ্যান্ড বিয়ার আর ওয়াইল্ড অ্যানিম্যালস সিংহ বাঘ নেগড়ে এবং ভালুক বন্য প্রাণী অল ওয়াইল্ড অ্যানিম্যালস লিভ ইন ফরেস্ট সমস্ত বন্য প্রাণীরা জঙ্গলে বাস করে দে ডিপেন্ড অন ওয়ান অ্যানাদার ফর দেয়ার ফুড তারা তাদের খাদ্যের জন্য একে অপরের উপর নির্ভরশীল লায়ন ইজ দ্য কিং অফ ফরেস্ট সিংহ বনের রাজা নেক্সট অ্যাক্টিভিটি থ্রি অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন্স নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে এ নেম সাম ওয়াইল্ড অ্যানিম্যালস কিছু বন্য প্রাণীদের নাম অ্যান্সার হবে লায়ন টাইগার উলফ বিয়ার এটসেট্রা আর সাম ওয়াইল্ড অ্যানিম্যালস সিংহ বাঘ নেগড়ে ভালুক ইত্যাদি কিছু বন্য প্রাণী নেক্সট বি হোয়াট ডু দ্য স্নেক্স ফিড অন সাপেরা কী খায় অ্যান্সার হবে স্নেক্স ফিড অন র্যাটস বেবি বার্ডস ফ্রগস অ্যান্ড মেনি আদার স্মল অ্যানিম্যালস সাপ ইঁদুর বাচ্চা পাখি ব্যাং এবং অন্য অনেক ছোট প্রাণীদের খায় নেক্সট সি হু আর কানিং স্ল্যাশ উইলি অ্যানিম্যালস কারা চালাক প্রাণী অ্যান্সার হবে হাইনা অ্যান্ড ফক্স আর কানিং স্ল্যাশ উইলি অ্যানিম্যালস হাইনা এবং শিয়াল চালাক প্রাণী নেক্সট ডি হুইচ অ্যানিম্যালস আর পাওয়ারফুল হান্টার্স কোন প্রাণীরা শক্তিশালী শিকারী অ্যান্সার হবে লায়ন অ্যান্ড টাইগার আর পাওয়ারফুল হান্টার্স সিংহ এবং বাঘ শক্তিশালী শিকারী নেক্সট ই রাইট ডাউন দ্য নেমস অফ টু অ্যানিম্যালস দ্যাট আর সিন ইন ডেন্স ফরেস্ট দুটি পশুর নাম লেখো যাদের গভীর জঙ্গলে দেখা যায় অ্যান্সার হবে গরিলা অ্যান্ড বিয়ার আর সিন ইন ডেন্স ফরেস্ট গরিলা এবং ভালুকদের গভীর জঙ্গলে দেখা যায় নেক্সট অ্যাক্টিভিটি ফোর রাইট দ্য নেম অব দ্য বেবিস অব দ্য ফলোয়িং অ্যানিম্যালস নিচের যেসব প্রাণীদের নাম দেওয়া আছে তাদের বাচ্চাদের নাম লিখতে হবে কাউ এর বাচ্চাদেরকে বলা হয় কাপ ডগ এর বাচ্চাদেরকে বলা হয় পাপ্পি ক্যামেল এর বাচ্চাদেরকে বলা হয় কাপ গোট এর বাচ্চাদেরকে বলা হয় কিড হর্স এর বাচ্চাদেরকে বলা হয় ফোল ডাক এর বাচ্চাদেরকে বলা হয় ডাকলিং নেক্সট অ্যাক্টিভিটি ফাইভ ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য সাউন্ডস অফ অ্যানিম্যালস প্রাণীদের ডাক বা আওয়াজ দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে কাউস এর হবে মু শিপ এর হবে ব্লিট ডগস এর হবে বার্ক ক্যাটস এর হবে মিউ গোটস এর হবে ব্লিট হর্সেস এর হবে নেই ডাকস এর হবে কোয়াক হেন্স এর হবে ক্লাক নেক্সট অ্যাক্টিভিটি সিক্স ম্যাচ কলাম এ উইথ কলাম বি কলাম এ এবং কলাম বি মিল করতে হবে এটি আমি নাম্বার দিয়ে করে দিয়েছি তোমরা দেখে দেখে মিলিয়ে নেবে নেক্সট অ্যাক্টিভিটি সেভেন রাইট ফাইভ সেন্টেন্সেস অ্যাবাউট মাই পেট ইন দ্য গিভেন পেস তোমার পোষা প্রাণীর সম্বন্ধে পাঁচটি বাক্য লিখতে হবে আই হ্যাভ এ পেট ডগ অ্যান্ড ইটস নেম ইজ রকি আমার একটি পোষা কুকুর আছে এবং তার নাম রকি হি ইজ থ্রি ইয়ার্স ওল্ড তার বয়স তিন বছর হি লাভস আওয়ার ফ্যামিলি মেম্বার্স সে আমাদের পরিবারের সদস্যদের ভালোবাসে হি লুকস ভেরি কিউট সে দেখতে খুবই সুন্দর হিজ ফেভারিট ফুড ইজ ব্রেড তার প্রিয় খাবার হলো রুটি আজকের ভিডিওটি এই পর্যন্ত